আরে ওয়াও, মালিক এখন ঘুমাইতেছে, এই ফাঁকে তরমুজটা কেটে খেয়ে নিয়ে। কি টেস্ট মাইরি! আরে কিসের যেন আওয়াজ আসছে। আরে মালিক গুড মর্নিং, ঘুম ভালো হয়েছে? তোর গুড মর্নিং তোর কাছে রাখ, এখন আমি তরমুজ খাবো। পুরো তরমুজটা ফাঁকা। তরমুজ তরমুজ ম্যাক! এক বাইতে তোর মাথা ফাটিয়ে দিলাম, আর খাবি তরমুজ? মালিক এটা আপনি একদম ঠিক করলেন না। একটা তরমুজ খেয়েছি বলে আমার মাথা ফাটিয়ে দিলাম, এর বদলে আমি নিয়ে ছাড়বো। এবার আমি পুরো বাড়ির জিনিস লন্ডভন্ড করে দেবো। মালিক যদি বলতো জান দিতে তো খুশি খুশি দিয়ে দিতাম, আর একটা মামুলি তরমুজের জন্য মাথা ফাটিয়ে দিলেন। ম্যাক্স আমি চলে এসেছি। এসব কি? পুরো বাড়ি লন্ডভন্ড। ম্যাক্স এসব কি করেছিস? আজকে তোকে ছাড়বো না। মারুন মারুন, যত খুশি মারুন, আমি মাথা পেতে মার খাবো। আরে ম্যাক্স তোকে দেখে আমার খুব মায়া হচ্ছে, তোকে মারতেও পারছি না। ম্যাক্স আমাকে মাফ করে দে। মামা তুমি তো আমাকে ভালোবাসো না। না রে ম্যাক্স, আমি তোকে অনেক ভালোবাসি। বন্ধুরা তোমরা যদি ম্যাক্সকে ভালোবাসো তাহলে একটা লাইক করে দাও।